ভকত সদয় হরগৌরী বন্দিলাম বিরিঞ্চি নারায়ণ ব্যাস বাল্মীক আদ্যে বন্দী যত মণিগণ প্রণমিহ সত্যপীর নিয়ত হাসিল যাহার কৃপায় হয় এতিন অখিল সরস্বতী বন্দী শিবা শারদা ভবানী সত্যপীর উপাখ্যান অপূর্ব কাহিনী শুনো হে সকল লোক হয়ে একচিত যে যার পাইবে বর মনের বাঞ্ছিত দরিদ্র ব্রাহ্মণ এক ছিল মথুরায় না জানে সুখের লেশ দুঃখ কাল যায় একদিন সেই দ্বিজ ভ্রমিয়া নগর কিছু না পাইয়া ভিক্ষা হইল কাতর বসিয়া বৃক্ষের তলে কাঁদে হেট মাথা কইতে লাগিল হায় পরম দেবতা এত দুঃখ লিখেছিল কপালে আমার এমত দুঃখিত নাহি পৃথিবীতে আর কান্দিতে কান্দিতে দ্বিজ হইল অস্থির দেখিয়া দয়ালু বড় হইল সত্যপীর দর্শন দিল সেই ব্রাহ্মণের আগে ধরিয়া ফকির বেশ কহে অনুরাগে কি লাগিয়া কান্দ কহ ব্রাহ্মণ তনয় দেখিয়া তোমার দুঃখ বড় দয়া হয় দ্বিজ বলে তোমারে কইয়া কার্য কিবা আপনার নহ তুমি মোরে কি করিবা হাসিয়া বলেন পীর শুনরে অজ্ঞান আমি কি ফকির তুমি করিয়াছ জ্ঞান যে হই পশ্চাতে আমি দিব পরিচয় কহ যে অনাথ পাপন কথা সত্য যে বা হয় দ্বিজ বলে মাগিয়া এতকাল খাই আজি না পাইনু ভিক্ষা মিছামিছি যাই পীর বলে আমি হইতে দুঃখ গেল দূর অতুল সম্পদ হইল যাও নিজপুর নিশ্চয় তোমারে কহি আমি সত্যপীর কলিযুগে পৃথিবীতে হয়েছি জাহির এই রূপ ভাবিয়া যে সিন্নি দেয় মোরে সেই ফলে হইবে সম্পদ সত্তরে দ্বিজ বলে নিত্য পুঁজি শালগ্রাম শিলা তথাপি না যায় দুঃখ লিখি বিধি যা লিখিলা তথাপি ভরসা মাত্র আছে এক মনে পরকালে নিস্তার করিবে নারায়ণে তাহা ঘুচাইয়া কেন পীরের ভজিব যবন আচার করি নরকে মজিব কহেন হাসিয়া কহেন পীর শুনরে অজ্ঞান যেই পীর সেই তো জানি ও নারায়ণ বেদ আর কোরআন বুঝিয়া দেখো এক জগতে নাহি দুজন পরতে বলিতে বলিতে সেই অখিলের নাথ শঙ্খ চক্র গদাপদ্ম ধরে চারি হাত গলায় কৌস্তবমণি শ্রীবৎস হৃদয় পূর্ণ ব্রহ্ম সনাতন মহাতেজময় সে রূপ দেখিয়া দ্বিজ পড়িল ধরণী করিল অনেক স্তব গদ গদ বাণী চিনিতে না পারি তুমি কোনজন সহজে ভিক্ষুক আমি দরিদ্র ব্রাহ্মণ দেখিতে দেখিতে পুনঃ হইল ফকির পূর্বের যেমন রূপ হইল জাহির সে রূপ ভাবনা বড় উৎকট দায় এই রূপে কলিতে তৎকালে তারে পায় দ্বিজ বলে যত কিছু তুমি সে সকল সার্থক জীবন মোর নয়ন সফল কিরূপ সিন্নি দেব পূজার প্রকার কহ কহ মহাপ্রভু শুনি একবার বলিতে লাগিল প্রভু ব্রাহ্মণের তরে গম কিংবা ধান্য আদি আটা সওয়া সেরে সওয়া ছড়া কলা করিবে আয়োজন সওয়া গুবা কার পান সওয়া পন সওয়াশের চিনি আর সওয়াশের ক্ষীর তাহাতে সন্তুষ্ট হই আমি সত্যপীর চিনি আর ক্ষীর দিতে আর নাহি শক্তি দুগ্ধ আর গুড় দিয়া করিবেক ভক্তি সর্বদ্রব্য জড় করি মধ্যেতে রাখিয়া বসিবেক ভক্তলোক চৌদিকে ঘিরিয়া গুণকথা আমার শুনিবে এক মনে সাঙ্গ হইলে মুজরা করিবে জনে জনে সত্যপীর বলিয়া কপালে দিবে হাত ইথে হেলা করিলে সে অশেষ উৎপাত
সত্য সত্য নারায়ণ বলিবার বার, করজোর করিয়া করিবেক নমস্কার। প্রসাদ লইবে তবে যতজনে তথা, বিরচিল শঙ্কর আচার্য এই কথা। এতেকে বলিয়া পীর হইল অন্তর্ধান, ঘরেতে চলিয়া গেল দ্বিজ ভগবান। ব্রাহ্মণীকে সমাচার সকলই কহিল, আর নিশি নিরাহারে অমনি রহিল। দণ্ড দুই প্রভাতে ভ্রমিয়া কত ঘর, পাইল অনক দ্রব্য অপূর্ব যত। সিন্নি করিল নিজ শ্যামত প্রকারে, অপূর্ব সকল দ্রব্য লইয়া সত্তরে। প্রসাদ লইল তবে কিছু কিছু সবে, অতুল সম্পদ হইল পূজা অনুভাবে। দাস দাসী গোমহিষ কত ঘোড়া হাতি, ধনধান্য জয়াপুত্র সুখী নানা জাতি। পূজার প্রচার কহিল ব্রাহ্মণ প্রথমে, তারপর আর কত বলি ক্রমে ক্রমে। কাষ্ঠ কাটিবারে যায় কাঠুরে সকল, ব্রাহ্মণের বাড়ি যায় খাইবারে জল। দেখিয়া বিস্মিত বড় চাষার সমাজ, রাতারাত্রি ব্রাহ্মণ হইল মহারাজ। পাইল কাহার ধন কিংবা কার বরে, ভক্তি করি জিজ্ঞাসিল ব্রাহ্মণ গোচরে। কি হতে এমন ধন করিলে অতুল, আপনার শক্তি কিংবা কঞ্জন মূল। হেরি যে কাহারে পূজা লয়ে উপহার, অবশ্য কইবে মোরে সব সমাচার। কহিতে লাগিল তবে শুদ্ধমতি ধীর, যে মত প্রকারে বর দিল সত্য পীর। সেই মতো দ্বিজবর কহিল সমস্ত, শুনিয়া কাঠুরে সব হইল নিরস্ত। ভকতি করিয়া কহে শুনো ঠাকুর, আমা সবাকার যদি দুঃখ যায় দূর। এমত প্রকারে সিন্নি দিব ঘরে ঘরে, এত বলি সবে গেল বনের ভিতরে। কাটিয়া বেচিল কাষ্ঠ পাইল অনেক, জানিল ঠাকুর কুঠারে পীর বড় প্রত্যেক। দিন দুই তিন মধ্যে দুঃখ গেল দূর, পীরের প্রতাপে হইল বৈভব প্রচুর। সদানন্দে নামে সাধু লয়ে টাকা করি, কাষ্ঠ কিনিবারে যায় কাঠুরের বাড়ি। দেখিয়া বিস্ময় বড় হইল সাধুর, আগে গিয়া জিজ্ঞাসিল বচন মধুর। শুনিয়া বিনয় বাক্যে কহে বিবরণ, সাধুর ভক্তি বড় বাড়িল তখন। সকল আশয়ে মোর পুত্র আদি ধন, এক দুঃখ অনলতে সদা পড়ে মন। কন্যা যদি একটি আমায় দেন তিনি, এমত প্রকারে আমি করিব সিন্নি। এতেক বলিয়া গেল আপনার ঘর, এক কণা জন্মিল কতদিন অন্তর। শুভক্ষণে দেখে সাধু কন্যার বদন, ফকির বৈষ্ণবে কত বিলাইল মন। যথাকালে বিয়া দিল ভালো বর আনি, পাশরিল পূর্ব কথা করিবারে সিন্নি। জামাতা হইয়া যায় করিতে ব্যাপার, সাত নয়ে নানা দ্রব্য পুরিয়া অপার। দক্ষিণ পাটনের রাজা নাম কলানিধি, সেই দেশে সদাগরে মিলাইল বিধি। রাজা সম্ভাষিতে গেল নানা উপহারে, শ্বশুর জামাতা দুইজনে একবারে। শিরোপা পাইয়া রহে চাপিয়া সে তরি, প্রমাদ ঘটান পীর অতি কোপ করি। সেই তো রাজার দ্রব্য ভাণ্ডারে যতে, মুক্তা প্রবাল স্বর্ণ বর্ণিব কতে। পীরের আদেশে যত চেলাগণ আসি, প্রবেশিলা রাজপুর ঘোরতর নিশি। যতেক রাজার দ্রব্য বহিয়া বহিয়া, রাখিল সাধুর ন্যায় সমস্ত পুরিয়া। প্রভাতে উঠিয়া শূন্য দেখিয়া ভাণ্ডার, কোটাল বিকল বড় লাগে চমৎকার। চৌদিকে বেড়ায় চোর চাহিয়া নগর, ঘাটে উত্তরিল গিয়ে যথা সদাগর। নৌকায় দেখিল দ্রব্য সেই তো সকল, সাধুরে বন্দিল দিয়া লোহার শিকল। ডাকু দাগা বাজ বেটা মিছা সদাগর, এত বলি লয়ে গেল রাজার গোচর। সাধু কহে কেহ মোরা কিছু নাহি জানি, কার দ্রব্য কে বালয়ে রাখিল তরণী।
পুণ্যবান রাজা শুনো নিবেদন মোর, পরীক্ষা করুন আমি যদি হই চোর। রাজা বলে ডাকু চোর বড় দাগাবাজ, কদাচ নাই শুনি যে সাধুর হেন কাজ। হাতে নাতে ধরিয়াছি তবু শুনো কথা, মশানেতে দেহ বলি কাটিল এ মাথা। সত্যপীর ঠাকুর সে দিলেন বিরোধ, পাত্র বলে বন্দি রাখো না করহ বধ। শ্বশুর জামাতালয়ে রাখো কারাগারে, নৌকার যতেক দ্রব্য রাখো ভাণ্ডারে। কি কহিব সাধুর দুঃখের সীমা নাই, মাগিয়া উদর পুরে শ্বশুর জামাই। শঙ্কর আচার্য ইয়া কহিল বচন, এমত জানিও ভাই ব্যাসের বচন। হইল অনেক কাল অন্ন নাহি জোরে, দুঃখ স্বরূপ অনলেতে সদা মন পড়ে। হেতায় রমণীয়ার তার সুতা, পতির বিলম্ব দেখি মহা দুঃখ সুতা। সেই সাধুর কন্যা দ্বিজের বাড়িতে, দৈবযোগে একদিন গেল বেড়াইতে। সিন্নি করিতে তথা দেখিয়া জিজ্ঞাসে, কাহার করহ পূজা কোন বিলাসে। ব্রাহ্মণী কহিল রে সকলই নিশ্চয়, সত্যপীর সেবিলে সকল কার্য হয়। সাধুর তনয়া বলে মোর এই কাম, পতিসহ পিতা মোর আসুক সদাম। এমত প্রকারে আমি করিব সিন্নি, প্রমাণ ইহার তুমি থাকো ঠাকুরানী। এতেক বলিয়া গেল আপনার ঘর, দয়ালু হইল পীর কৃপার সাগর। শ্বশুর জামাতা বন্দি যথায় পাটনে, সেথায় রাজারে গিয়া কহেন স্বপনে। মাথায় বেষ্টিত কালা দিব্যদীপ্ত পাক, ছাগলের ছড়াছড়ি গুদিরি পোশাক। হাতেতে জৈতুন মালা জপিতে জপিতে, 700 আউল্লে যোগান তার সাথে। পরিচয় দিল মোর নাম সত্যপীর, কলিযুগে পৃথিবীতে হয়েছি জাহির। ঘৃণা করিও না রাজা দেখি এই বেশ, বিরিঞ্চি মাধব আমি সাক্ষাৎ মহেশ। আমার সেবক বটে সাধু সদানন্দ, নাহি করে ডাকাচুরি নাহি করে মন্দ। বান্দিয়া রাখিলে তারে লয়ে যত ধন, দুঃখ পায় তারা করে আমার স্মরণ। শ্বশুর জামাতা তারা যত দুঃখ পায়, কি কইব সেল যেন ফোটে মোর গায়ে। নিশা পোহাইলে সেই সাধু দোহাকারে, খালাস করিয়া পুজো বস্ত্র অলঙ্কারে। 1 গুণ লইয়াছ 10 গুণ দিবে, তবে সে আমার ঠাঁই নিস্তার পাইবে। রাজ্যের সহিত নইলে নাসিব নিশ্চয়, বুঝিয়া করহ কার্য সেবা মনে লয়। প্রভাতে চেতনা পেয়ে সেই মহারাজ, বাহিরে দিলেন বার লইয়া সমাজ। পাত্রমিত্র সবে শুনে স্বপনের কথা, জানিল সকল গুণ পরম দেবতা। আদেশ পেয়ে নাই দিল ভাড়া, যাইতে সাধুর দেশে বড় হইল তরা। বিবিধ বাজনা বাজে জয় কোলাহল, না জানে পীরের পাকে হইল কুশল। সত্যপীর ঠাকুর বুঝিতে তার মন, ফকিরের বেশে ঘাটে দিল দর্শন। ডাক দিয়া কহে ওহে শুনো সদাগর, কি লইয়া যাও নৌকোর উপর। যদি কিছু দিয়ে যাও তুষ্ট হয়ে যায়, সতত করিব দোয়া শুনো সাধু ভাই। ফকির নাহি তো আমি সত্যপীর হই, খালাস করিনু তোরে নৃপতিরে কই। সাধু বলে বস্ত্র বিনে ছেঁড়া কানি পড়ো, যদি হও তুমি দুঃখে কেন মরো। কড়ার ভিখারি তুমি কড়া লয়ে যাও, নয় তো ডাকিয়া মরো ওইখানে রও। তুষার অঙ্গার আছয়ে মোর নায়ে, যদি কিছু থাকে কার্য দিব সর্বদায়ে। একথা শুনিয়া কিছু না দিল উত্তর, বসিয়া রহিল তথা দেব গদাধর। বাহিয়া চলিল সাধু পরম আনন্দে, না চিনিল ঠাকুরের চক্ষু থাকতে অন্ধ। কত দূর গিয়া দেখে সাধুর জামাই, তু সংগার বিনা নাই আর কিছু নাই।
সাত নয়ে যত ধন সকলি অমনি, কান্দে দুই সদাগর শিরে করে হানি। কোন দেব সাপ দিল একই পরমাদ, দেশেতে যাইতে আর নাই করে সাদ। ঝাঁপ দিব আজ জলে যাও পরাণ, কোন মহাজনে সয়ে এত অপমান। কাহার শরণ লোব কেবা দিবে বর, এই রূপে কান্দে সাধু হইয়া কাতর। জামাতা কহিল তবে শ্বশুরের তরে, ইহার কারণ এক শুনহ সত্তরে। ওই যে ফকিরে দেখে করিয়াছ হেলা, আর কাহারও কর্ম নহে তার এই খেলা। কোন খংকার পীর কহে নহে আন, চরণে শরণ লব হইবে বিধান। এই কথা শুনিয়া সাধু ফিরাইল তরি, পুনঃ গেল সেই ঘাটে অতি তড়া করি। দেখে সে ফকির আছে ঘাটেতে বসিয়া, দুইজনে বলে তার চরণ ধরিয়া। ক্ষম অপরাধ প্রভু মোরে কর দয়া, কাতর দেখিয়া দেখো চরণে ছায়া। চিনিতে না পারি আমি তুমি কোনজন, পুজিব তোমার পদ করিলাম পণ। হাসিয়া কহেন পীর গিয়া চর, গরিব ফকির আমি পায়ে কেন পর। করার ভিখারি আমি করা পাইলে যাই, সাপ বর দিবার কি শক্তি আছে ভাই। কান্দিতে কান্দিতে পুনঃ কহে সদাগর, কপট তেজিয়া দয়া কর গুণাকর। যদি প্রভু পরিচয় না দিবে আপনি, গলায় মারিয়া ছুরি মরিব এখনই। কহিতে লাগিল পীর তবে সত্য পীর মোর নাম শুনো পরমানি। কন্যা যে দিলাম তাহা পাশরিলে শেষে, মানিয়া না দিলে সেন্নি আসিলে বিদেশে। সে কারণে পাটনে রাখিনু বন্দি করি, পাইলে অনেক দুঃখ নুট গেল তরি। তোমার নন্দিনী ঘরে সিন্নি মানিল, কাতরা দেখিয়া তারে দয়া উপজিল। স্বপনে কহিন আমি নৃপতির পাশ, সে কারণে দেশে যাও হইয়া খালাস। সাধু বলে একথা সকলই সত্য বটে, সিন্নি না দিয়া এত পরমাদ ঘটে। সত্যপীর ঠাকুর হইল গুণধাম, নৌকায় চড়িল সাধু করিয়া প্রণাম। সকলই হইল রত্ন পূর্ব মতো প্রায়, জাহির হইল সাধু তরি পীর সাধু তরির বায়। বিবিধ বাজনা বাজে জয়পুর ঠাঁটে, দেশে উত্তরিল গিয়া আপনার ঘাটে। বাটিতে কহিতে দূত গেল রড়ারড়ি, সাধুর রমণীয়ম শুনি আনন্দিত ভারী। 10 জন ভক্ত ডাকি পুরো মাঝে আনি, নিয়মিত সর্বদ্রব্যে করিল সিন্নি। সাধুর তনয়া সেই সিন্নি খাইতে, থুতু করি ফেলি দিল ঘৃণায় মহিতে। সিন্নি ফেলিল দেখি পীর পয়ঙ্গর, হইল বড়ই ক্রুদ্ধ কাঁপে কলেবর। আমার সিন্নি ফেলে এতেক যোগ্যতা, দেখিব আসিয়া রাখো কেমন দেবতা। নৌকার উপর ছিল সাধুর জামাই, সে গেল অমনি তল আর দেখা নাই। কান্দে সাধু সদাগর করে শিরে করে হানি, ইহার কারণ আমি কিছু নাহি জানি। কোন দেব সাপ দিল একই পরমাদ, হায় হায় আচম্বিতে কে সাধিল বাদ। জামাতা দুঃখের ভাগী প্রাণের সমান, তাহা বিনা মোর মনে আর নাহি আন। সাধুর তনয়া কান্দে আর তার মা, ক্ষিতি লোটাইয়া কান্দে বুকে মারে ঘা। পতির সহিত রামা যায় ডুবিবারে, জননী যতনে তারে রাখিবানে নারে। শরীর ছাড়িব আমি নিবেদিত মায়, অগ্নিকুণ্ড করি দেহ প্রবেশিব তাই। কাষ্ঠ আনি কুণ্ড সজ্জা করিল সকল, সত্যপীর ঠাকুর সে হইল বিকল। ক্রোধ করি সাধুপুত্রে লুকাইনু জলে, সে কারণে সাধুর সুতা প্রবেশে অনলে। হেন ভাবি সত্যপীর ব্রাহ্মণের বেশে, আসি উত্তরিল সেই সদাগর পাশে। তোমার জামাতা গেল
টল গেল যে কারণে আমি তাহা ভালো জানি, শুনো বিবরণ। তোমার নন্দিনী ঘরে সিন্নি খাইতে থুতু করি ফেলে দিল, ঘৃণায় মোহিতে সেই অপরাধে পীর ডুবাইল নাও, পুনরপি গিয়া তাহা কুড়াইয়া খাও, তল হতে পাইবেক পতি মন্তরী, এত বলি চলি গেল দ্বিজরূপ হরি। সাধুর নন্দিনী তবে একথা শুনিয়া সেখানে ফেলিয়াছিল কাইল চাটিয়া, তাহার মিশেলে মাটি জীবে কত লাগে, পরম যতনে খায় অতি অনুরাগে। হেতায় ভাসিয়া ওঠে সাধুর জামাই, সকল তেমনই আছে কিছু নড়ে নাই, আশ্চর্য সবার মনে লাগে বড় দ্বন্দ্ব, শুভক্ষণে ঘরে গেল সাধু সদানন্দ। নৌকের যত দ্রব্য ভাণ্ডারে পড়িল, দরিদ্র দ্বিজের তরে কিছু কিছু দিল, নগরের লোক যত পুরো মাঝে আনি, সহসের সোনা দিয়া করিল সিন্নি, স্বপনে কহেন পীর শুনো সদাগর, সহসের সোনা দিয়া করিলে আদর, সহসের আটার যাহা নিয়মিত, তাহা দিয়া কর সিন্নি হয়ে হৃষ্টচিত। স্বপনে এমন দেখি সাধু ভাগ্যবান, পরদিন কইলা তাহা যেমত বিধান, যত ভক্ত জনে ডাকি পুরো মাঝে আনি, নিয়মিত দ্রব্য দিয়া করিল সিন্নি, প্রসাদ লইল তবে যতজন তথা, বিচরিল শঙ্কর আচার্য এই কথা। অতএব শুনলোক না করিয়া হেলা, কে বুঝিতে পারে সেই দেবতার খেলা, স্বামীর সৌভাগ্য বাড়ে রমণী মণ্ডলে, সে হয় পণের সমা। এ কথা শুনিলে এ কথা শুনিতে যে বা পাশ কথা পারে, মন দুঃখ অবিরাম তারে লক্ষ্মী সারে, মৃতবৎসা দোষ ঘুচে আর কাক বন্ধা, দুর্জনের দুঃখ বাড়ে সত্যপীরের নিন্দা। সত্যপীর কিছু নহে যেই জন বলে, সমন শিকল তার লাগে পায়ে গলে, সিন্নি মানয়ে যেবা হয় দুই মনা, কদাপি না সিদ্ধ হয় তার কামনা। শঙ্কর আচার্য ইহা কহিল বচন, শুনিলে আপদ খণ্ডে পায় বহুধন, হরি হরি বল সবে হয় হৃষ্টচিত, এত দূর পূর্ণ হইল সত্যদেব গীত। হরি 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 হরি, জয় শ্রী নারায়ণ, জয় সত্যপীর, জয় সত্যপীর সত্যনারায়ণ, হরে কৃষ্ণ হরে রাম।